এই হলো আমার বকুল, আমাদের পোষা একমাত্র বিড়াল। বকুলের বয়স এখন প্রায় আনুমানিক হয়ে গেছে 16 বছর। আমাদের মানুষের সাথে আনুপাতিক হিসেব করলে বকুলের বয়স হয়ে গেছে 70 থেকে 80 বছর বয়স। বকুলকে এখন মাঝে মাঝে চেক দিতে হয় এবং পশু ডাক্তারের কাছে নিতে হয়। ডাক্তাররা নানা রকম তার সুবিধা অসুবিধার কথা বলেন। একসময় গত বছর 2 আগে বকুলের কোলেস্টেরল বেড়ে গিয়েছিল, তার ডায়াবেটিস হয়েছিল বলে ডাক্তার সন্দেহ করেছিলেন। সেই হিসেবে আমরা খুব দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম আমাদের একমাত্র এই ছোট মেয়েটিকে নিয়ে। বকুল ওর নাম। আরেকটা বিষয়, আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বিড়াল খুব ভালোবাসতেন, সেজন্যই বিড়াল আমারও প্রিয়। ও বোন অর্থাৎ আমাদের ইসাবেলার বিয়ে হওয়ার পরে ও যখন শ্বশুরবাড়ি চলে গেছে, বকুল অনেক মনক্ষুণ্ণ। বকুল এখন ওর ভাই যে উপল আছে, আমাদের সলিসিটার, আমাদের উকিল সাহেবের সাথেই এখন তার যত বন্ধুত্ব, যত কিছু, এবং তার যত আবদার তার মায়ের কাছে অর্থাৎ ভেরোনিকা আমিনের কাছে। এই দেশে আপনি যখন পশু লালন পালন করবেন, সেই পশু কিন্তু আপনার ঘরেরই সদস্য। তার দেখভাল করা, তার শারীরিক এবং তার অনেক কিছুই এটা আপনাকে দেখভাল করতে হবে। আর এখানে পশুদের প্রতি যেন কোনো খারাপ ব্যবহার করা না হয়, পশুরা যাতে মনে কষ্ট না পায়, আঘাত না পায়, সেই জন্য আরেকটি সংস্থা আছে এই দেশে, RSPCA। এই সংগঠনটা অত্যন্ত কড়াকড়ি, এবং এদের যে ইন্সপেক্টর আছে RSPCA, ওরা বাড়ি বাড়ি বিভিন্ন পশু বা পাখি ইভেন যারা পালন করছে তাদের প্রতি যদি অযত্ন হয়, নিষ্ঠুর আচরণ করা হয়, সেই ক্ষেত্রে ওরা যে কোনো সময় যে কোনো বাড়ির ভেতর তারা ঢুকতে পারে, অ্যারেস্ট করতে পারে সেই পশুর মালিককে। তাদের পাওয়ার পুলিশের চেয়ে বেশি। আর এই ধরনের একটি RSPCA ইন্সপেক্টরের হামলায় আমি বনি আমিন একবার পড়েছিলাম, সে অনেক আগে, তাও 2 পালক মুরগি নিয়ে। সেই বিষয়ে আমি পরে আরেকদিন বলবো, আজ কিন্তু ভিন্ন প্রসঙ্গে যাব। আমি এখন তোমাদেরকে একটা কবিতা পাঠ করে শোনাবো আমার পছন্দের। এরপরে সরাসরি তোমাদেরকে নিয়ে যাব বাংলাদেশের চট্টগ্রামের হিল ট্র্যাক্সে। সেখানে কিছু উপজাতি যারা আছে তাদেরকে ইন্টারভিউ করেছিলাম, তার কিছু অংশ আজ তোমাদেরকে দেখাবো। গানের সুরে সুরে আমার ড্রোন কিছুক্ষণ রাঙ্গা মাটির উপরে উঠবে। আমাদের বকুল আমিন অর্থাৎ যেই পশু আপনি লালন পালন করবেন, তার সারনেম আপনার সারনেমের মতোই হতে হবে। আমার নাম হচ্ছে বনি আমিন, আর আমার বিড়ালের নাম হচ্ছে বকুল আমিন। ও মেয়ে কিন্তু, সেজন্য বলছি ও আমাদেরই মেয়ে, আমাদের এই সংসারেরই একটি সদস্য। যে কোনো সময় আমরা কারো বাড়িতে যখন যাই বা কোনো নেমন্তন্নে যাই, কোনো ইনভিটেশন কার্ডের রেসপন্সে যখন আমরা কোথাও অ্যাটেন্ড করি, যখন আমরা তার প্রত্যুত্তরে কোনো গিফট বা কোনো কার্ড দেই, সেখানে পরিবারের সবার নামের শেষে বকুল আমিনের নামও থাকে, বকুল আমিন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিড়ালের প্রতি তার ছিল অগাধ প্রেম, তিনি অনেক পছন্দ করতেন, আমারও পছন্দ। বকুল আমিনকে এখন ছেড়ে দিতে হচ্ছে, আর ওর সম্ভবত আগামী সপ্তাহে ওকে একটু চেক আপের জন্য নেব। একবার এক এক সময় নিলে প্রচুর টাকা বের হয়ে যায়। দেখতে হবে ওর আর্থ্রাইটিস বা কোনো রকম ডায়াবেটিস তার দেখা দিল কিনা, এবারে একটু চেক করতে হবে। বন্ধুরা, আমার বকুল আমিনের জন্য তোমরা দোয়া করো। চলো এবার আমরা কবিতা পড়ি। কবিতার পরে চলে যাব সরাসরি বাংলাদেশের সেই হিল ট্র্যাক্সে। লেট হার গো, বকুল আমিন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছিলেন তারা হয়তো বা জানেন 1978 সন থেকে 1984 অবধি অনেকবার এই কবিতা আবৃত্তির প্রতিযোগিতায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেখানে প্রতিযোগিতা করে বেশ কয়েকবার আমি প্রথম পদকটা ছিনিয়ে নিয়ে এসেছিলাম। একবার তো আগে বাইহার্ট বলতে পারতাম, পড়তে পারতাম, সেই বয়স আর সেই সময় এবং সেই স্মৃতি এখন আর নেই। তাই আমাকে হয়তোবা দেখে দেখে আমাকে পড়তে হবে, আর সেটা হচ্ছে বনলতা সেন। আর এই বনলতা সেনকে আমার মনে পড়েছিল সত্যি, আমি যখন সুমাত্রা দ্বীপের, ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের একেবারে উত্তরে ডান দিকে অর্থাৎ মালয়েশিয়া এবং সুমাত্রার মাঝখান দিয়ে যে চ্যানেলটা চলে গেছে, মালাক্কা চ্যানেল যেটা, সেখানে গিয়ে আমার আরেকবার মনে পড়েছিল কবি জীবনানন্দ দাশের সেই বনলতা সেন আর মলয় সাগর বলতে আমি সেটাকেই বুঝেছিলাম। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, শৃঙ্খল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলেম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্ত্রীর কারুকার্য। অতি দূর সমুদ্রের পথে হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নেড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এই জীবনের লেনদেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। কেমন লাগলো বন্ধুরা? একেবারে প্র্যাকটিস ছাড়াই তোমাদেরকে কবিতাটি পড়ে শোনালাম, তবে অবশ্য দেখে দেখে স্মৃতিশক্তি একেবারে ঘোলা হয়ে গেছে, faded away my memory। এখন হচ্ছে হার্ড ডিস্ক পুরোটা ফুল, কিন্তু অবশ্যই বাই হার্ট। যখন আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় অডিটোরিয়ামে যখন এই কবিতাটি পাঠ করতাম, আমাকে তখন কখনো স্ক্রিপ্ট দেখতে হয়নি, আমি কখনো দেখতাম না। লেটস গো। এখন আমরা এক কাজ করি, ঠিক আমার এই চিলে কোঠা, তিনতলার এই চিলে কোঠা থেকে সোজা চলে যাব বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের রাজধানী রাঙ্গামাটিতে, আর সেখানে ড্রোনটা উড়িয়ে দেব। ড্রোনের নিচে অবশ্য আমার সেই বাংলা মায়ের সেই গানের সুর আমরা শুনে শুনে দেখব রাঙ্গামাটিকে। তারপর কয়েকজন পাহাড়ি লোকের সাথে আমার কথাবার্তা হবে। লেটস গো, লেটস গো।
হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা, আমি বনি আমিন। এখন আছি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের রাঙ্গা মাটি, অর্থাৎ যেখানের মাটিগুলো রাঙ্গা থাকে বলে একটা প্রবাদ ছিল, রাঙ্গামাটি। আর ঠিক যেই স্থানে আমি এখন আছি, এই স্থানটির একটা ঐতিহাসিক নাম আছে কার্পাস মহল। এখানে আগে তুলো চাষ হতো, তুলা চাষ করতো, এবং এটা অবশ্যই ব্রিটিশ যেই প্রশাসন ছিল তাদের সাহায্যে উপজাতি যারা আছে এখানকার চাকমা, তারা এখানে তুলা চাষ করতো। কার্পাস, এই জন্য এটাকে কার্পাস মহল বলা হয়। আজ 22 জুলাই 2019, এই মুহূর্তে 12:30 দুপুর। এই মুহূর্তে হাওয়ায় তাপমাত্রা হচ্ছে 34 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু ফিল লাইক 40 ডিগ্রি সেলসিয়াস। আমরা এসেছি আজ দেখার জন্যে সুদূর অস্ট্রেলিয়া থেকে নিজের দেশের সৌন্দর্য খুঁটে খুঁটে দেখার জন্যে এসেছি আজ এই পার্বত্য চট্টগ্রামের রাজধানী রাঙ্গামাটি। একটা বিষয়, রাঙ্গামাটি একটা পূর্ণাঙ্গ জেলা, আর এই রাঙ্গামাটি হচ্ছে পুরো বাংলাদেশের একটি বৃহত্তম জেলা। আর এখানকার একজন রাজা আছেন, তিনি হচ্ছেন ব্যারিস্টার দেবাশিস রয়, যার বাবা ছিল ত্রিদিব রয়। তবে ত্রিদিব রয় একটু বিতর্কিত ছিলেন, সেই রাজনৈতিক বিষয়ে আমি এখন আর যাচ্ছি না। অনেকে নানা রকম মন্তব্য করে থাকেন, তিনি শেষ অবধি পাকিস্তানেই মারা গেছেন, পাকিস্তানের নাগরিকত্ব নিয়ে। চাকমাদের যে রাজা ব্যারিস্টার ত্রিদিব রয়, সে এখনো বেঁচে আছে, আর আমি সেই রাঙ্গামাটিতে আছি। এই যে জল দেখছেন, এই জল গহীন গহীন জল, এগুলো কিন্তু এখানকার আদিবাসী চাকমা যারা আছে তাদের চোখের জল। ওদের চোখের জলে ভাসছে এই রাঙ্গামাটি। 1956 কি 54 দিকে এইখানে তৎকালীন পাকিস্তান সরকার তারা এইখানকার জলবিদ্যুৎ উৎপাদনের জন্যে কাপ্তাই বাঁধ দিতে গিয়ে পাহাড় থেকে যে ঢল, যে জল নেমে এসেছে, সেই জলের একটা বাঁধ ধরে রেখেছে এই সেই জল। আর এই জলগুলোকে আমরা দেখি আদিবাসী চাকমাদের চোখের জল, যাদের চোখের জলে আমরা এই চট্টগ্রাম অঞ্চলে আমরা পাচ্ছিলাম আলো, অর্থাৎ বিদ্যুৎ। বন্ধুরা, এই কষ্টের কথা বলতে গেলে আমাকে আমার ভিডিও অনেক অনেক দীর্ঘ হবে। আমি এসেছি সৌন্দর্য দেখার জন্যে, কান্না শোনার জন্য নয়। কারণ ওরা কাঁদতে কাঁদতে ওদের কান্না এখন নিস্তব্ধ হয়ে গেছে। অতি শোকে যেমন পাথর হয়ে নিশ্চুপ হয়ে যায় একজন দুঃখী, পাহাড়ি অঞ্চলের লোকদের সেই কান্না এখন নিশ্চুপ হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে ঘুরে ঘুরে রাঙ্গামাটির কিছু অংশ দেখাবো। আমি প্রথম ভেবেছিলাম যে আমি হয়তো এখানে এসে ভারতের সেই সিকিম, গ্যাংটক, দার্জিলিং এরকম কিছু অংশ দেখব, স্বপ্নে তেমন ছিল। আমি আজ এই রাঙ্গামাটিতে এসেছি এক্স্যাক্টলি 38 বছর পর। আমি ইউনিভার্সিটিতে যখন পড়তাম তখন সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ারে পড়ার সময় আমি এখানে এসেছিলাম, আর মাঝের 38 ইয়ার্স গন। আমি বনি আমিন আছি এখন রাঙ্গামাটিতে। তবে এই বিষয়ে একজন লোকের কৃতজ্ঞতা আমাকে অবশ্যই জানাতে হয়, সে হচ্ছে রাসেল রহমান, আমাদের একজন অস্ট্রেলিয়ান নাগরিক। তিনি আমার ছোট ভাইয়ের মতোই, অনেক ছোট। সেই আমাকে অনেকটা অনুপ্রেরণা দিয়ে নিয়ে এসেছে রাঙ্গামাটিকে দেখানোর জন্যে। আমার চোখে তখন ভাসছিল যেন আমি গ্যাংটক বা দার্জিলিং এসে দেখব। কিন্তু এত অবহেলিত জনপদ, যে পর্যটন এখানে এখনো বেঁচে আছে কেন, এটা আমার প্রশ্ন। মাদার চতুর্দশের জন্ম, আর সমস্ত কিছু নিয়মের কিচ্ছু নেই। মাদার চতুর্দশের জন্ম, আর সমস্ত কিছু নিয়মের কিচ্ছু নেই। যে পর্যটনের অপমৃত্যু আমি প্রতিটি মোড়ে মোড়ে দেখেছি।
রাস্তায় যত্রতত্র গাড়ি পার্কিং, যেখানে সেখানে ময়লা, যেখানে সেখানে গাড়ির যানজট লেগেই আছে। কোনো পর্যটক এখানে নিরাপত্তা বোধ করবে বলে আমি এটা মনে করি না। বন্ধুরা, রাঙ্গামাটিতে শুধু ডোমেস্টিক পর্যটনটা হয়ে থাকে, আন্তর্জাতিক পর্যটন হয়েছে বা হচ্ছে এমন আমি কখনো কল্পনা করতে পারি না। তবে আন্তর্জাতিক কোনো লোককে যদি আপনি দেখেন তাহলে আপনাকে অবশ্যই বুঝতে হবে তিনি কোনো কাজে এসেছেন, এখানে এনজিও বা কোনো সংস্থার কাজ করছেন, সেই কাজে এসেছেন। কিন্তু পিওর ট্যুরিজম no, absolutely zero. এবার চলুন আমি আমার সেই রাসেল রহমানের সাথে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। রাসেলকে এখন ডাকবো, দেখেন কে আমাকে আজ ধরে নিয়ে এসেছে এখানে। বন্ধুরা, এই সেই রাসেল রহমান একজন ব্যবসায়ী, সিডনিতে একজন ব্যবসায়ী ছিলেন এবং চিটাগংও সে একটি বনেদি সওদাগর পরিবার অথবা ব্যবসায়ী পরিবারের সন্তান। চলে এসেছে আপাতত আরেকটি জীবনের মোড় দেখার জন্যে। যখন ইচ্ছে তখন যায় অস্ট্রেলিয়াতে, আবার যাবে, কিন্তু চলে এসেছে আপাতত বাবার শিল্পকে দেখার জন্যে। রাসেল, তোমাকে অশেষ ধন্যবাদ যে তুমি আজ আমাকে এখানে ধরে নিয়ে এসেছো। অনেকটা আমি 38 বছর পরে রাঙ্গামাটিতে আসলাম, যদি আমি চট্টগ্রামের ছেলে। আজকের দিনটা তোমার কেমন লাগছে? ধন্যবাদ আপনাকে। আজকে আবহাওয়া খুবই ভালো। এই গত এক সপ্তাহ ধরে খুবই বৃষ্টি ছিল, বাট আমার কাছে খুব ভালো লাগছে আর কি, ওয়েদার অনেক ভালো আজকে। আচ্ছা, আমাদের পেছনে যে ব্রিজটা, এই ব্রিজটা কিন্তু ঝুলন্ত ব্রিজ এবং পর্যটন শিল্পের অর্থাৎ রাঙ্গামাটির একটা ল্যান্ডমার্ক। এটাকে আজ ডুবে গেছে, আমরা তো ঘুরতে পারছি না। এই জলে ডুবে যাওয়ার কারণটা কি? এটা তো হ্যাঙ্গিং ব্রিজ ছিল। আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, এটা পুরোটাই ঝুলন্ত, দেখতে খুব সুন্দর, আর এটা সবসময় ফিল করা যায় যখন আপনি এটার উপর দিয়ে হেঁটে যাবেন। এটা পুরোটাই ঝুলন্ত, বাট গত প্রায় 2 সপ্তাহ ধরে চট্টগ্রামে খুবই ভারী বর্ষণ হচ্ছে, সেজন্য অর্ধেক ডুবন্ত। সোড়ো দেউতুলি ফানি, সোড়ো দেউতুলি রুশাই পাহাড় তো নিলামিয়ার জারে গই হর্ণ ফুলি। বন্ধুরা, এই সেই জল, এই জলগুলো গড়িয়ে কর্ণফুলিতেই চলে যায়, আর মাঝে বসিয়ে দেওয়া হয়েছে একটি বাঁধ, আর সেটাকে আদিবাসীরা বলে আমাদের গেঁড়াকল। আমাদের জীবিকার উপরে গেঁড়াকল বসিয়ে দিয়েছিল তৎকালীন পাকিস্তান সরকার। ডুবে গেছে প্রচুর জমি, প্রচুর ঘর বাড়ি। এই জলের নিচে আছে অনেক জনপদ এবং পুরো রাজবাড়িও ডুবে আছে এই জলের নিচে। বন্ধুরা, আমরা রাসেল রহমানকে সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। অশেষ ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে এবং আপনার টিমকে, সবাইকে ধন্যবাদ। থ্যাংক ইউ। আপনারা নিশ্চয়ই দেখছেন আমার সাথে আছে একজন পার্বত্যবাসী নবপ্রজন্মের। আর ওকে এখন জিজ্ঞেস করি, এই তুমি কি লজ্জা পাচ্ছ? কি নাম তোমার? মাতিন মারমা। তুমি কোথায় থাকো? দেওয়ানপাড়া। খুব সুন্দর মুখ ফুটেছে। আর আপনার কি নাম? আপনার? গুঞ্জন মারমা মানে তো তারা হচ্ছে এখানকার নয়, তারা হচ্ছে বান্দরবন, তাই নয়? হ্যাঁ, বান্দরবান। হ্যাঁ। তো আপনি যদি কিছু মনে না করেন, অনেকে বলে যে এরা রাখাইন বা মগ, আপনি কি? আমি মারমা। রাখাই না, ওদের ধরেন একটা পার্ট সিস্টেম হয়েছে আর কি, ব্যবধান হয়েছে আর কি, ভাষাগুলো ব্যবধান হয়েছে, কিন্তু ভাষা প্রায় সেম, শুধু একটু ভাষা ব্যবধান। আচ্ছা, তো মারমার সাথে চাকমাদের কত ব্যবধান? আমরা তো মোটামুটি এখানে মিলামিশি করে চলতেছি মোটামুটি। বোন কি নাম তোমার? মাধুরী চাকমা। বাহ, কি সুন্দর নাম, অদ্ভুত। আমি না ভেবেছিলাম আমার মেয়েটা যখন হয়েছিল ইসাবেলা, তখন আমি স্বপ্নে ভেবেছিলাম যে আমার মেয়েটার নাম হয় মাধবী, না হলে মাধুরী দেব। আর সেই নামটা আমি পেয়ে গেলাম আজ। ভুলবশত হসপিটাল যখন তড়িঘড়ি করে নাম দিয়েছিলাম, ওরা জিজ্ঞেস করলো কি নাম দেবে, বললাম ইসাবেলা। তখন আর মাধুরী আর মাধবীটা আমার মনে পড়েনি। মাধুরী, তুমি থাকো কোথায়? দেওয়ানপাড়া ওদিকে। আর এই দেওয়ানপাড়া থেকে এখন কিভাবে আসো, এখানে কিভাবে এসছো? সাম্পান করে আসছি। সাম্পান করে? আর এই জলগুলো কিসের জল তোমার কি মনে আছে? পাহাড়ের জল। আর তুমি কি জানো এখানে জল আগে ছিল না? জলটা কেন হলো, কিভাবে সৃষ্টি হয়েছে কিছু জানো কি? হ্যাঁ, বাদ দেওয়া হয়েছে এটা। বাদ দেওয়া হয়েছে? হ্যাঁ, বাদ দেওয়া হয়েছে। কি কাজ করো তুমি? আমি এখানে ধরেন দোকান করি আর কি। কোথায় দোকান করো? এই ভিতরে, আমাদের দেওয়ানপাড়ার ভিতরে। দেওয়ানপাড়ার দিকে। আর তুমি কি করো মাধুরী? আমি ওই পাশাপাশি করি, ব্যবসা করি, হাতের কাজ করি আমি। আচ্ছা, হস্তশিল্প।
বন্ধুরা, বাংলাদেশের যে আদিবাসী বা যারা এখানে পাহাড়ি অঞ্চলের লোক আছে তারা কিন্তু হস্তশিল্পে কিন্তু খুবই পরিপক্ক। ওদের হাতের আঙ্গুল যেভাবে চলে, এই বুননি মাঝে আঙ্গুল কোথায় যে হারিয়ে যায়, অথচ ওদের সৌন্দর্য, ওদের বুননিগুলো নিয়ে আমরা গায়ে দিয়ে চলি। হস্তশিল্প মাধুরী, তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ। থ্যাংক ইউ ভেরি মাচ, বাই বাই, থ্যাংক ইউ। অনেক কিছু দেখালাম, অনেক কিছু বললাম বন্ধুরা, শেষ তাহলে আজ এখন যাওয়ার পালা। This is Bonnie Amin from Rangamati, Chittagong Hill Tracts, Bangladesh. Thank you very much. Thank you.